আস্ত রসুন, চিংড়ি মাছ, ডিম দিয়ে লাউ ঠিক এইভাবে রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এতটাই মজার, এতটাই সুস্বাদু। লাউ এভাবে রান্না করে রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খেতে পারেন। খেতে ভীষণ মজা হবে। ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি একটি লাউ। লাউটা আমি ছুরি দিয়ে কেটে নিব এবং গ্রেটার সাইজে ছিলে নিব। উপরে খোসাটাও আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে খেতে পারেন, সেটাও আলাদা একটা টেস্টি। তো খোসাটা আমি ছিলে নিলাম গ্রেটারের সাহায্যে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারাও ঠিক এইভাবেই ডিম, চিংড়ি মাছ এবং আস্ত রসুন দিয়ে লাউটা রান্না করবেন। বাসায় ছোট থেকে বড় সকলেই আঙ্গুল চেটে পুটে খাবে। তা লাউটা আমি ছিলে নিলাম, এখন আমি কেটে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব ছুরি দিয়ে। যার যেরকম সুবিধা ঠিক সেভাবেই কেটে নিতে পারেন। আমি সব কিছুই ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত, তাই ছুরি দিয়েই সব কাটাকাটি করে থাকি। তো সম্পূর্ণ লাউটা আমি কেটে নিছি। সম্পূর্ণ লাউটা আমার কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লাউর সাইজটা কতটুকু করে কেটে নিয়েছি। এখন এক এক করে সবগুলো উপকরণ কেটে নিব। এখানে নিয়েছি পেঁয়াজ, আস্ত রসুন, ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো ঠিক ছোট ছোট করে কেটে নিব। তাই পেঁয়াজটাও কেটে নিচ্ছি একদম ছোট ছোট করে। এখানে 2টা আস্ত পেঁয়াজ নিয়েছি। আলাদাভাবে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে নিয়েছি। তো 2টা পেঁয়াজ আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নেব। এই পর্যায়ে আমি কেটে নেব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে যে কোনো সবজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে ধনিয়া পাতার ফ্লেভারের কারণে। ধনিয়া পাতা কেটে নিছি। এখন এখানে নিয়ে নিছি পরিমাণে একটু বেশি কাঁচামরিচ। আর লাউ যদি কাঁচামরিচ দিয়ে রান্না করেন খেতে কিন্তু অনেকটাই মজা হয়। গুঁড়ো মরিচটা না দেওয়াটাই বেটার, তারপরও একটু কালারের জন্য হালকা একটু দিলে হয়ে যায়। তাই এখানে আমি জালের জন্য সম্পূর্ণটা কাঁচামরিচই দিয়েছি। তো সম্পূর্ণ কাঁচামরিচগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি 2টা আস্ত রসুন নিছি, অফ ক্যামেরায় ছিলে নিছি। এটা জাস্ট মাঝখান দিয়ে একটু করে কেটে নিব। আর এইভাবে আস্ত রসুন দিয়ে লাউ রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমরা তো আস্ত রসুন দিয়ে সবসময় গরুর মাংস রান্না করে খেয়ে থাকি। আজকে একটু ডিফারেন্টভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন। এই পর্যায়ে আমার লাগছে 3টা ডিম। 3টা ডিম আমি ভেঙে নিছি। তাই এক এক করে সবগুলো উপকরণ কেটে সাজিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিংড়ি মাছ, 3টা ডিম এবং একটা লাউ। আপনারাও চাইলে বাসায় ঠিক এইভাবেই লাউ রান্না করে খেতে পারেন। আমরা সব সময় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি। আজকে কিন্তু চিংড়ি মাছ এবং ডিম 2টা দিয়ে একসাথে রান্না করবে। চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি সয়াবিন তেল। এখন আমি লাউটাও একটু ভেজে নিব। আর লাউ ঠিক ভাজি করে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তা লাউ ভাজি করার জন্য এখানে দিয়েছি স্বাদমতো লবণ আর কালারের জন্য একটু করে হলুদের গুঁড়া দিয়ে অনবরত নেড়ে ছেড়ে একটু হালকা করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই গরমের লাউ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। অনেক বাচ্চা কিন্তু লাউ খেতে পছন্দ করে না। আপনারা ঠিক এইভাবে রান্না করে দিলে একদম অনায়াসে খেয়ে নেবে। তা লাউটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ লাউটাই তুলে নিলাম। এখন দিয়েছি আবারও পরিমাণ মতো তেল। এখন দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। তারপরে দিয়েছি আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে দিব। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া কালারের জন্য, সবজি মশলা, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিছি পরিমাণ মতো একটু করে গরম পানি।
এখন মশলাটা ঠিক 10 মিনিট ভালো করে কষিয়ে নিব। তাই ঢাকনা দিয়ে চুলা লো হিটে দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর চলে আসলাম। এখন ঢাকনা তুলে মশলাটা একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। আর পারফেক্টভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা ঠিক ভালোভাবে কষিয়ে নিলে আর আদা রসুনের গন্ধটা থাকে না, সেই পর্যায়ে সবজিটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তা এখন দিয়ে দিছি আমি আগে থেকে ভেজে রাখা লাউ। লাউটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তা অনবরত নেড়ে চেড়ে লাউটা কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাই এই পর্যায়ে আমি দিয়েছি 1 কাপ গরম পানি দিয়ে লাউটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো চুলা লো হিটে দিয়ে রাখবো। তো 15 মিনিট পর ফিরে আসছি, ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তাই ঢাকনা তুলে দিয়ে দিব আস্ত রসুনগুলো। আস্ত রসুন দিয়ে নেড়ে ছেড়ে দিছি। আর এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আগে থেকে আমার ফ্রোজেন করা ছিল। আমি সব সময় একসাথে অনেক চিংড়ি মাছ এনে ভেজে বাকিগুলো ব্লেন্ডার করে কষিয়ে ফ্রোজেন করে রাখি, তাহলে একদম শর্টকাটে সবজি খেতে সুবিধা হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিব ডিমগুলো। 3টা ডিম বাজি করব না, জাস্ট উপর দিয়ে দিয়ে দিব। এটা বাফে ডিমটা হয়ে যাবে। এইভাবে লাউ চিংড়ি মাছ দিয়ে ডিম রান্না করলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আপনারা যদি খেয়ে না থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন ডিমটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু হালকা করে নেড়ে ছেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন বাফে ডিমটা কিন্তু হয়ে গেছে। তো এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তা হালকা করে আমি একটু নেড়ে ছেড়ে দিছি। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর খেতে এতটাই টেস্টি হয়েছে যা বলে বোঝানো যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি। আর ডিমগুলো হইতে একদমই সময় লাগে নাই। তো ধনিয়া পাতা দিয়ে একদম আস্তে করে নেড়ে ছেড়ে দিছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। আমার সব সবজি এবং মাছ মাংসের মধ্যে ভাজা জিরার গুঁড়াটা দিলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই আমি সবসময় ধনিয়া পাতার সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়ে থাকি। ঢাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। আর চুলা বন্ধ করে দিচ্ছি। রান্না কমপ্লিট মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের ডিম চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। তো এক এক করে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এইভাবে লাউ রান্না করে আপনারা সকালে নাস্তা এবং রাতে ডিনারে রুটি পরোটার সাথে রাখতে পারেন। খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তো উপরে ডিমগুলো দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন রসুনগুলো আস্ত। রসুনগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। খাওয়ার সময় রসুনগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। 3টা কাঁচামরিচ দিয়ে একটু পরিবেশন করে নিছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সব সময় সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।